এবারে নীলফামারীর তিস্তা ব্যারেজ এলাকা থেকে যোগ দিচ্ছেন রায়হান সবুক্তগিন। রায়হান, কি অবস্থা দেখছেন এই মুহূর্তে? তিস্তার পানি বৃদ্ধির সবশেষ কি তথ্য রয়েছে? ধন্যবাদ ইশরাত। যে কথাটি প্রথমে বলবো যে হু হু করে পানি বাড়ছে, এই কথাটি বলতে পারা যায়। কারণ আমি যখন এখানে খবর পাওয়ার পরে এসেছি, আমরা তিস্তা পাড়ে এসেছি, কতগুলো চর কিন্তু তিস্তা পাড়ে দেখা যাচ্ছিল, যেগুলো তিস্তার বুকে তখনও দেখা যাচ্ছিল। এই মুহূর্তে কিন্তু সেগুলোর কোনোটাই নেই। বলতে চাই যে প্রায় 3 ঘন্টার মধ্যে 80 সেন্টিমিটার পানি বেড়েছে এবং পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। আমি এখানকার পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তাদের সঙ্গে কথা বলেছি। তারা যেটা জানিয়েছেন যে এখন পর্যন্ত যে তিস্তায় যে পানি আসছে, সেই পানিটা কিন্তু গজলডোবা এলাকার পানি আসছে। এখানে গজলডোবা থেকে এখানে পানি আসতে মোটামুটি 8 থেকে 10 ঘন্টা সময় লাগে। তবে যে এখানে সিকিমের উত্তর সিকিমের যেখানে বাঁধ ভেঙেছে, সেখানকার পানি এখানে যুক্ত হলে কিন্তু এখানকার পরিস্থিতিটা আরও ভয়ঙ্কর একটা আকার ধারণ করবে বলে তারা আশঙ্কা করছে। তারা ভাবছে যে ইতিমধ্যে এখানে তারা জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন এবং বিজিবি, পানি উন্নয়ন বোর্ড, তারা কিন্তু লোকালয়ে মসজিদে গিয়ে মানুষের কাছে আসলে এই বার্তাটা পৌঁছে দিচ্ছে যে তারা যেন তাদের নিরাপদ এলাকায় সরে যায়, গরু বাছুর বা অন্যান্য গবাদি পশু নিয়ে সরে যেতে পারে, সেইটার দিকে মনোযোগ থাকে। এর পাশাপাশি আরেকটি ঘটনা রয়েছে এখানে, যে আপনি যে বললেন যে কথাটি ইসরাত, যে পরিমাণ পানি ছাড়া হচ্ছে গজলডোবা থেকে, সেই পরিমাণ পানি এখানে কিন্তু ফ্লাড সুইচ, মানে এই বাঁধকে রক্ষার জন্য একটা ফ্লাড বাইপাস সুইচ রয়েছে, সেইটির কিন্তু একটা আশঙ্কা দেখা দিয়েছে। যদি কোনো কারণে আরও অধিক পানি এখানে যুক্ত হয়, ব্যারেজ কিন্তু একটা আশঙ্কার মধ্যে পড়বে। ইসরাত, ধন্যবাদ আপনাকে। রায়হান সবুক্তগিন আমাদের সাথে যুক্ত হয়েছিলেন নীলফামারী থেকে।